দাম মেরে দেবে ঢুকে করবে আশ্চর্য হাত থেকে খাবার শুরু করে যাবে ও ছুটে গিয়ে নিয়ে চলে যাবে তারপর মাঠ তোমার পাবলিকের মাঠ পাবলিকের মাঠ সরিয়ে নিচ্ছে করো আমার দিকে সরেছো সরেছো হ্যাঁ সরেছে করো পাথরে করো পাথরে করো দেখান এখানে ভিডিও করো পড়ে আয় হঠাৎ করে বাইক চার্জ পড়ে গেল তখন হয়ে গেল 10,000 টাকা হয়ে গেল ভিডিও করতে পারছি কোথায় আছিস চল দেখি ব্যাগের মোবাইলটা নেই এইবারে পড়বো ওপারে ওই পারে পড়বো নেটটা নষ্ট হয়ে পড়ে সব করে পাগলের মতো একটু নষ্টই করে বাড়ি গিয়ে দেখতে পারবে না নেটে বন্ধ কর ভিডিওটা নেট খায় না ও আচ্ছা পাস করে কিনে নেবে